নমস্কার বন্ধুরা, শুভবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমার শুভবার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি আমার আজকের ভিডিওটি। হিন্দু ধর্ম অবলম্বন যারা আছেন, বিশেষ করে বৈষ্ণব ধর্ম অবলম্বীরা, ঝুলন উৎসব গুরুত্বপূর্ণ একটি উৎসব। 5 দিন ব্যাপী অনুষ্ঠানটি করা হয়। এরপর শুরু হয় রাখি পূর্ণিমা। তবে জেনে নিই ঝুলন পূর্ণিমা কি এবং কখন পড়েছে এই ঝুলন পূর্ণিমা। চলুন শুরু করি। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি ও সখা ও সখীদের সাথে দোলার লীলাকে ঝুলন যাত্রা বলে। দাপর যুগে ঝুলন যাত্রা শুরু হয়েছিল মূলত রাধাকৃষ্ণের বর্ষাকালীন প্রেম ও আবেগের উৎসবকে বলা হয় ঝুলন। প্রচলিত ধারণা, রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে শ্রী বৃন্দাবন ধামে সূচনা হয়। বর্তমানে বৃন্দাবন ছাড়াও মথুরা, বৃন্দাবন ও ভারতবর্ষের বিভিন্ন স্থানে, ভারতবর্ষ ছাড়াও পৃথিবীর বিভিন্ন স্থানে, অর্থাৎ যেখানে বৈষ্ণব অবলম্বীরা আছেন সেখানে এই উৎসবটি বেশি করে হয়ে থাকে। সেখানে খুব বড় করে করা হয় এবং কীর্তন গানের সাথে সাথে ভাগবত পাঠ, কৃষ্ণলীলা, কৃষ্ণর গান এবং শৈশব লীলা এসব শোনানো হয় এবং অনেক সময় অভিনয় করে দেখানোও হয়। কৃষ্ণ ও রাধাকৃষ্ণ দোলায় চাপিয়ে দোলানো, তার সঙ্গে গোপালকেও দোলানো হয় এই উৎসবের অঙ্গ। ঝুলন যাত্রা শ্রাবণ মাসের একাদশী থেকে পূর্ণিমার দিন পর্যন্ত হয়ে থাকে। শ্রাবণ পূর্ণিমা একে বলা হয়। এই দিনই হয় রাখি পূর্ণিমা উৎসব। আমরা এবার জানবো কবে পড়েছে ঝুলন পূর্ণিমা। চলুন শুরু করি। 2024 সালে ঝুলন যাত্রা শুরু হবে 15ই আগস্ট বৃহস্পতিবার, 30শে শ্রাবণ 2024 এবং শেষ হবে 19শে আগস্ট 2রা ভাদ্র 2024 সোমবার সমাপ্ত হবে। ঠাকুরকে বিভিন্ন সময়ে অবতার রূপে জন্ম নেন এবং তার সৃষ্টি ও রক্ষা করার জন্য তিনি অবতার নেন। তাকে বিভিন্ন লীলারূপে পরিচিত। ঝুলন যাত্রাও তেমনই একটি লীলারই নাম, যেখানে শ্রীকৃষ্ণের সাথে রাধারানীর মিষ্টিময় প্রেমের লীলা, যেখানে কামনা বাসনা ছাড়াই প্রেম, শুধু চাহিদা ছাড়াই প্রেমের লীলা। আশা করি এই ভিডিও থেকে আপনাদের পরিষ্কার করতে পারলাম ঝুলন যাত্রা কি এবং কেন এটি করা হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে রাধা রাধা লিখতেও ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।